আসসালামু আলাইকুম। ওয়ান অ্যান্ড ওয়ান টেকনিক্যাল ব্রি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালার শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আবু হানিফ আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে একটি শোরুম থেকে একদম ইনটেক আপডেট একটি মেশিন আপনাদের সামনে রিভিউ করব। তো যার মডেল হচ্ছে WW80T সিরিজের। তো আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম যেটার মডেল ছিল WW90T সিরিজ। তো এটা হচ্ছে 80T, একদম আপডেট একটি মেশিন। তো অনেকে কমেন্টস করেছেন যে এইটা নিয়ে রিভিউ করার জন্য, তাই এটা নিয়ে আজকে রিভিউ করা। তো এটি একটি খুব আপডেট এবং অনেক আপডেট ফাংশন এখানে ইনক্লুড করা আছে, যেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তার আগেই আপনাদের সবাইকে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন সবার আগে আপডেট ভিডিওগুলো পেয়ে যান। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে কিছু জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে এই মডেলটা একদম অনেক ফাংশন। যদি আপনি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন বা আপনি বুঝতে অসুবিধা হবে। আর যদি আপনি না টেনে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, কারণ এটা ওয়াইফাই দিয়েও কানেক্ট করে মোবাইলে অপারেট করা যায় এবং স্মার্ট থিং একটি অ্যাপসের মাধ্যমে। তো এবং এটার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, যেটা হচ্ছে আপনার 10 ইয়ার্স মোটরের ইনভার্টার মোটরের ওয়ারেন্টি রয়েছে। এবং এইটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা হলো অটো ডিসপেন্সার টেকনোলজি, যেটা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দুই পাশে দুইটা বক্স রয়েছে, যেটা আপনি লক আনলক করে খোলা যায়। তো আমি যেটা এখন খুলতেছি সেটা হচ্ছে এটা লিকুইডের জন্য, যেটা হচ্ছে শুধু লিকুইড, আর এটা হচ্ছে সফটওয়্যারের জন্য। জাস্ট এটাকে বাম দিকে প্রেস করে খুলে আপনি যতটুকু এখানে দেওয়া যায় অতটুকু দেওয়ার পরে আপনি একে লক করে দেবেন, আর এটা হচ্ছে লিকুইডের জন্য। এই দুইটাতে জাস্ট আপনি যখন রিজার্ভ করে দিলেন তখন আপনি এটাকে আটকে দিলে হবে। আর সামনে যেটা আছে ফ্রন্টে একটু গ্যাপ, এটা হচ্ছে যে ম্যানুয়ালি যদি আপনি ডিটারজেন্ট ইউজ করতে পারেন। এইটা হলো বোঝার বিষয়, আপনি যদি এটা মনোযোগ না দেখেন অনেক কিছু মিস করবেন। আর এটা হচ্ছে যে আরেকটা বিষয় হলো এইটার মানে আপনার মানে আমরা সাধারণত কাপড় দেওয়ার পরে যেটা হচ্ছে যে আমরা আগে বলতাম যে আপনি মেপে 1 কেজির জন্য 20 গ্রাম ডিটারজেন্ট দিবেন, বাট এটাকে কোনো আপনি মেজার করতে হবে না। আপনি যেই ক্যাটেগরির কাপড় দিবেন মেশিন বুঝবে যেই পরিমাণ কাপড় দিছেন, মেশিন সে লোড ক্যালকুলেট করার পরে ঠিক অতটুকুই ডিটারজেন্ট লিকুইড নেবে বা সফটনার নেবে, এর বেশি নেবে না। তো এটাকে জাস্ট পুশ করে খুলবো। দেখেন এটা একটা সিস্টেম হলো, এটা জাস্ট একটা আপডেট হলো জিনিস হলো, আগে এটাতে ছিল না। এটাকে প্রেস করে আপনাকে খুলতে হবে, প্রেস না করে এটা খুলবে না। এই দেখেন এখানে প্রেস করলে এটা খুলে যাবে, এই যেটা খুলে গেল, এলো এটা সিস্টেম। আর মানে কি বলবো, এই যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন এখানে সে সাকশন করে এখান থেকে সে ডিটারজেন্টটা লিকুইডটা এখান থেকে নিয়ে যায়। খুব ইন্টারেস্টিং একটা আপডেট টেকনোলজি, যেটা আসলে আমরা এই প্রথম পেয়েছি। আমার মনে হয় যে স্যামসাংই প্রথম এই টেকনোলজিটা বের করেছে, যেটা অন্য অন্য কোম্পানি এখনও বের করতে পারে নাই। এবং আমরা এই প্রথম এটা নিয়ে রিভিউ করতেছি, যেহেতু নতুন এটা আসছে। জাস্ট এটা আমরা এখন লাগিয়ে দিলাম, দেখতে পেলেন যে কীভাবে আমরা খুললাম এবং লাগালাম। জাস্ট এখানে প্রেস করলে টান দিলে এটা চলে আসবে, আবার যখন প্রেস করে এটাকে দিবেন এটা লেগে গেল। যতক্ষণ আপনি প্রেস না করে টানেন ততক্ষণ টানলে এটা আসবে না। এটা হচ্ছে ডিটারজেন্টের একটা মানে এক্সট্রা যেই এটা আপনাকে দেখালাম। তো এখন আমরা পাওয়ারটাকে অন করব, আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আগের মডেলে আমরা দেখিয়েছি, এটা ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে হবে। তো ল্যাঙ্গুয়েজ সেট আপ করার জন্য দুইটা ল্যাঙ্গুয়েজ, আগে ছিল অনেকগুলো ল্যাঙ্গুয়েজ, আর এখানে শুধু দুইটা ল্যাঙ্গুয়েজ, একটা হলো হিন্দি, একটা হলো ইংলিশ। তো আমরা সাধারণত ইংলিশটাই সবাই চুজ করি, তো আমরা ইংলিশটাকে চুজ করে জাস্ট প্রেস করে দিলাম, ল্যাঙ্গুয়েজটা সেট আপ হয়ে গেল। এখানে ক্যালিব্রেশন নামে একটা অপশন রয়েছে, যদি আপনি ক্যালিব্রেশন করতে চান ওকে ফাইন, না চাইলে আপনি এটাকে স্কিপ করতে পারেন। তো ক্যালিব্রেশন করার জন্য জাস্ট আপনি স্টার্ট যে সিম্বল আছে এখানে 3 সেকেন্ড প্রেস করে ধরলেই এটা হয়ে যাবে। আমি স্কিপ করে দিয়েছি কারণ এর আগে আমরা দেখেছি কীভাবে ক্যালিব্রেশন করতে হয়। তো আমরা প্রত্যেকটা ফাংশন স্কিপ করে করে এখন আমরা মেইন ওয়াশে চলে যাব এবং আপনাদেরকে এক এক করে দেখাবো। এবার স্কিপ করে করে একটা আমরা চলে যাচ্ছি। ব্যাস, এখন আমাদের চলে আসলো। তো প্রথমে যেখানে আমি একটা অপশন চলে আসে যে কটন,
যে কটনে আমরা কী কী কাপড় ওয়াশ করতে হয় সেটা আমরা জানি সাধারণত, যে বেড লাইনার্স, টেবিল লাইনার্স, লাইন, আন্ডারওয়্যার, টাওয়াল, টি শার্ট, এগুলো আপনার এগুলো সেট করতে পারেন। এবং এখানে টাইম চলে আসছে 1 ঘন্টা 27 মিনিট এবং সে 40 ডিগ্রি টেম্পারেচার এখানে দেওয়া আছে এবং 2বার সে রেঞ্জ করবে এবং 1400 আরপিএম এসে ঘুরবে। তারপর যেটা হচ্ছে কুইক ওয়াশ। তো কুইক ওয়াশ সাধারণত আমরা যেটা আগে বলেছি এখনও বলতে, সেটা আপনার ম্যাক্সিমাম কাপড় 2 কেজি ওয়াশ করতে পারবেন এবং সেটা 15 মিনিট সময় নেবে এবং এখানে পানি গরম হবে না, রেঞ্জ টাইম হচ্ছে 3 টাইম। আর সুপার ইকো ওয়াশ যেটা হচ্ছে, এখানে টোটালি পানি গরম হবে না, এখানে আপনার ইকো মানে আমরা জানি ইকোনমি, এখানে আপনার কি বলে কারেন্ট বিলটা সেভ হবে যেহেতু পানি গরম হচ্ছে না। এখানে আপনি সব ধরনের কাপড়ে মোটামুটি ওয়াশ করতে পারবেন। আর যেহেতু এটা লো টেম্পারেচার নিচ্ছে, মানে টেম্পারেচার নিচ্ছে না, এই কারণে এটা কারেন্ট বিলটা আপনার অনেকটা সেভ হবে। তারপর হচ্ছে ই কটন। তো ই কটনে যেটা দেওয়া সেটা হলো গিয়া মানে অপটিমাল পারফরমেন্স উইথ লোয়ার এনার্জি ফর কটন। তো এইখানে আপনি ফ্যাব্রিক্স যে কাপড়গুলো আন্ডারওয়্যার বা টাওয়াল, টি শার্ট এগুলো ওয়াশ করতে পারবেন। আপনার মানে এনার্জি লেভেলটা কম নেই, মানে বিলটা কম আসবে, মানে কটন থেকে এখানে বিলটা কম আসবে যেহেতু আপনি এখানে টেম্পারেচারটা সে কম নিচ্ছে, রেঞ্জ টাইমটা কমেই দিচ্ছে। তো এখানে 1 ঘন্টা 49 মিনিট সময় নেবে ই কটনে। এবং চাইলেও আপনি এটাকে টেম্পারেচারটা কম বেশি করতে পারবেন। আমার মতে এই টেম্পারেচারটা যে ফাংশন যেটা দেওয়া আছে এটা না চেঞ্জ করে ভালো, এতে করে আপনার ওয়াশ কোয়ালিটি বা পারফরমেন্সটা আপনি ভালো পাবেন না। এই জন্য যেখানে ডিফল্ট করা আছে ওই ফাংশনে চালানোটা বেটার। তারপর আছে সিনথেটিক। তো সিনথেটিক বলতে আমরা বুঝি ফ্যাব্রিক্স যে কাপড়গুলো রয়েছে বা পলিস্টার জাতীয় যে কাপড়গুলো রয়েছে, এই কাপড়গুলো ওয়াশ করার জন্য আপনার এই সিনথেটিক ইউজ করা হয়। তো সিনথেটিকের আপনার 40 ডিগ্রি টেম্পারেচার এখানে দেওয়া আছে এবং সে 1200 আরপিএম ঘুরবে। তো ডিলিকেটস যেটা হচ্ছে, যে ডিলিকেটস যেটা করা হয় যে শাড়ি ফ্যাব্রিক্স যে কাপড়গুলো রয়েছে এবং যেটা পলিশ রয়েছে এবং ব্রাশ, হ্যান্ড ওয়াশ, ফ্যাব্রিক জাতীয় যে কাপড়গুলো রয়েছে, এই কাপড়গুলো ওয়াশ করার জন্য আপনি ডেলিকেটস চুজ করতে পারেন। এখানে আপনার 35 মিনিটস নেবে এবং সর্বোচ্চ 2 কেজি কাপড় ওয়াশ করতে পারবেন। টেম্পারেচারটা যা দেওয়া আছে অ্যাজ ওয়েল এস আপনি তাই অবশ্যই রাখবেন, কারণ চেঞ্জ করলে আপনার কাপড়ের গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। তো টাওয়ালই যেটা আমরা ওয়াশরুমে বা ব্যবহার করি বা হাত মোছার জন্য করি, এই টাওয়ালগুলো ওয়াশ করার জন্য আপনি শুধু অনলি টাওয়ালের জন্য এখানে দিয়ে জাস্ট টাওয়ালে সেট করে স্টার্ট করে দেবেন। আর তারপরে রয়েছে আপনার বেডিং। তো বেডিংয়ের জন্য যেটা আমরা জানি যে বেডিংয়ে আমরা সাধারণত বেডশিট ওয়াশ করার জন্য, তো এখানে 1 ঘন্টা 40 মিনিট সময় নেবে। টেম্পারেচারটা যা দেওয়া আছে আপনি তাই রাখবেন। আর 2 কেজি কাপড় ওয়াশ করতে পারবেন সর্বোচ্চ। আর টি শার্টে হচ্ছে যেটা শুধু আপনার টি শার্ট ওয়াশ করার জন্য, দেখা গেছে আপনি এখানে সিনথেটিক ফ্যাব্রিক্সও যে টি শার্টগুলো রয়েছে তাও ইয়ে করতে পারবেন। আর আপনি টেম্পারেচার চাইলেও কুলে রেখে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নেই, সেখানে 1 ঘন্টা সময় নেবে। আর হাইজেনিক স্টিম হচ্ছে এটা হচ্ছে যে একটা খুব ইন্টারেস্টিং ফাংশন, সেটা হচ্ছে যে কটন এবং যেই ফ্যাব্রিক্স যে কাপড়গুলো রয়েছে এগুলো অনেক সময় আমরা যেগুলো ব্যবহার করি এগুলো থেকে অনেক দুর্গন্ধ আসে বা আন্ডারওয়্যারগুলো রয়েছে, ব্যাকটেরিয়া দূর করার জন্য আপনি হাইজেনিক স্টিম দিয়ে ওয়াশ করতে পারেন, তাহলে এই সব কাপড়ের ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যাবে এবং আপনি এখানে আপনার সর্বোচ্চ 4 কেজি কাপড় ওয়াশ করতে পারবেন এবং টাইমটা অলরেডি চলে আসছে 2 ঘন্টা 38 মিনিট। তো এটা খুব একটা মানে কি বলবো, একটা সুন্দর একটা ফাংশন যে হাইজেনিক স্টিম দিয়ে আপনি ব্যাকটেরিয়া দূর করার জন্য। উল হচ্ছে যে উল জাতীয় যে কাপড়গুলো রয়েছে, উল জাতীয় কাপড়গুলো ওয়াশ করার জন্য আপনি ওই ফাংশনে দিবেন। তো উল জাতীয় কাপড়গুলো তো আমরা অনেকেই জানি যেটা আমরা দেব, যেগুলো ওয়াশেবল, এইসব উল জাতীয় কাপড়গুলো দেবেন। আর যেগুলো ওয়াশেবল নয় অবশ্যই ওই কাপড়গুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করবে না, তাই ওয়াশিং মেশিনের পারফরমেন্স নষ্ট হয়ে যাবে। আউটডোর হচ্ছে যে আউটডোর স্পোর্টস ওয়্যার, আউটডোর বলতে আমরা স্পোর্টস ওয়্যার বুঝি।
তো যে স্পর্শগুলো রয়েছে এগুলো ওয়াশ করার জন্য আপনি এখানে দিয়ে আপনি ওয়াশ করতে পারেন। যে খেলাধুলা করার ক্ষেত্রে যে পোশাকগুলো আমরা পরে থাকি, সাধারণত এই পোশাকগুলোকে আমরা আউটডোর কেয়ার বুঝি। তো এখানে অলরেডি আপনার কত কেজি কাপড় ওয়াশ করতে পারবেন সেটা চলে আসছে এবং টাইমটা চলে আসছে। তো তারপরে হচ্ছে যেটা আপনি আসবে সেটা আমরা দেখাচ্ছি আপনাকে। প্রত্যেকটা জিনিসেরই আপনার টাইম অটোমেটিক্যালি চলে আসে। তো অ্যাক্টিভ ওয়্যার যেটা, এটা হচ্ছে একটু বোঝার বিষয়। অ্যাক্টিভ ওয়্যার বলতে আমরা কী বুঝি? অ্যাক্টিভ ওয়্যার হচ্ছে যে ফর এক্সারসাইজ ওয়্যার সাচ এজ স্পোর্টস জার্সি, ট্রেনিং প্যান্ট, শার্ট, টপস অ্যান্ড আদার্স পারফরমেন্স ক্লথিং। তো আমরা আসলে যে খেলাধুলার সামগ্রী বা জার্সি বা ট্রেনিং করার জন্য যে আমরা কাপড়গুলো পরি, এগুলো সাধারণত দুর্গন্ধ হয়। এগুলো আপনার খুবই মানে এফেক্টিভ সয়েল রিমুভ করার জন্য এই ফ্যাব্রিক জাতীয় যে কাপড়গুলো আছে এগুলো জাস্ট অ্যাক্টিভ ওয়্যারে ওয়াশ করবেন। আর কালার্স হচ্ছে এই যদি যে কাপড় যেগুলো রং ওঠে, কালারফুল যে কাপড়গুলো রয়েছে, এই কাপড়গুলো ওয়াশ করার জন্য আপনার এখানে ওয়াশ করবেন। এবং এখানে স্পিনটাও খুব একটু কম হবে, কারণ রং চটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মেশিন জানে যে আপনি কালারফুল কাপড়গুলো কীভাবে ওয়াশ করতে হবে। আর টেম্পারেচার চাইলে আপনি কম বেশি করতে পারেন, তবে আমার মতে যে 40 ডিগ্রি যেটা দেওয়া সেটা রাখাটাই খুব ভালো। আর জিন্স বা ডেনিম বলতে আমরা বুঝি যে এইসব কাপড়ে যে জিন্স কাপড় সাধারণত ভারী হয়, তো এইসব কাপড়গুলো ওয়াশ করার জন্য আপনি এই অপশনে করতে পারেন। আপনার শুধু জিন্সের জন্য সেক্ষেত্রে আপনি টাইমটা এখানে চলে আসছে দেখতে পাচ্ছেন, এবং কত কেজি কাপড় ওয়াশ করতে পারবেন তাও চলে আসছে যে আপনি সর্বোচ্চ 3 কেজি কাপড় ওয়াশ করতে পারেন। এবং বেবি কেয়ার, তো বেবি কেয়ার যে কাপড়টা সেটা হচ্ছে যে বাচ্চাদের যে কাপড়গুলো, যেসব কাপড়গুলো ছোটো ছোটো বাচ্চারা প্রস্তাব পায়খানা করে, এইসব কাপড়গুলো ওয়াশ করার জন্য বেবি কেয়ারে। কারণ দেখেন টেম্পারেচার 90 ডিগ্রি চলে আসছে এবং রেঞ্জ টাইমটা 4 টাইম চলে আসছে। এটা বোঝার হচ্ছে কারণ বাচ্চাদের কাপড়গুলোতে ব্যাকটেরিয়া থাকে, আর ব্যাকটেরিয়া থাকলে বাচ্চাদের স্কিনের জন্য খুবই ক্ষতি। এই জন্য বেবি কেয়ারে রেখে আপনি যে সেটটা দেওয়া আছে ওই সেটিংটা রাখবেন, চেঞ্জ করবেন না। আর সাইলেন্ট ওয়াশটা হচ্ছে এই যে ফর রিডিউস অপারেটিং নয়েজ অ্যান্ড ভাইব্রেশন। সেটা হচ্ছে যে আপনি একটি নয়েজলেস এবং একটি ভাইব্রেশনলেস কাপড় ওয়াশ করার জন্য, যাতে করে মেশিনটা একদম আস্তে আস্তে চলবে। এবং দেখেন আপনি অলরেডি স্পিন টাইমটা আরপিএমটা একদম খুবই কম এবং রেঞ্জ টাইমটা কম। মেশিনটা জাস্ট আস্তে আস্তে চলবে, আপনি একটা সুন্দর স্মুথলি একদম সাউন্ডলেস একটি ওয়াশ পাবেন। তারপর হচ্ছে কি ডেইলি ওয়াশ। তো ডেইলি ওয়াশে যেটা আমরা সাধারণত বুঝি, যেটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন যে কাপড়গুলো আমরা ব্যবহার করে থাকি প্রতিদিন, যে কাপড়গুলো আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়, এই কাপড়গুলো ওয়াশ করার জন্য। তো ক্লাউডি ডে হচ্ছে যে এখানে আপনি সাধারণত বৃষ্টির দিনে কাপড়টাকে ভালো পরিষ্কার করার জন্য, যেন আমরা জানি এই সময়টা হাই হিউমিডিটি থাকে, তো এই কারণে স্পিনটা ভালো হওয়ার জন্য আমরা এই ফাংশনে কাপড়টাকে ওয়াশ করতে পারি, তাহলে স্পিনটা ভালো হবে। তো সময় নেবে 1 ঘন্টা 48 মিনিট। তো রেঞ্জ প্লাস স্পিন এটা হচ্ছে যে আপনার শুধু ওয়াশ হবে না, কাপড়টা খোলাবে এবং শুকানোর জন্য 20 মিনিট সময় নেবে। আর এটা হচ্ছে ডেন বা স্পিন, হচ্ছে যে কাপড়টা অনেক সময় দেখা যাচ্ছে আপনি গোসল করে আসছেন, কাপড়টা যদি শুকাতে চাচ্ছেন বা আপনি ভিতরে পানি রয়েছে এটাকে আপনি বের করতে চাচ্ছেন, তাহলে এই অপশনে দিয়ে আপনি স্টার্ট করে দিলে হবে, সেটা এখানে চাপ দিয়ে ধরলে হবে। আর তারপর হচ্ছে কি সাইকেল ক্যান্সেল। তো এটা হচ্ছে এই ফাংশন। এরপর হচ্ছে ড্রাম ক্লিনিং। তো ড্রাম ক্লিনিংটা হচ্ছে ড্রাম ক্লিনিংটা হচ্ছে একটা ম্যান্ডেটরি ব্যাপার। তো আমরা কাস্টমার থেকে গাইড করি যে 40 বার ওয়াশ করার পরে আপনি ড্রাম ক্লিনটা করবেন, যে অথবা মাসে 1 বার করবেন। কারণ ড্রাম ক্লিনটা যদি না করেন তাহলে আপনার ড্রামটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কারণ এই ভিতরে যে বিভিন্ন কাপড় আপনি ওয়াশ করছেন, এই কাপড়ের ব্যাকটেরিয়া দূর করার জন্য, কাপড়ে যে পরিমাণ ব্যাকটেরিয়া রয়েছে ব্যাকটেরিয়া দূর করার জন্য এই ড্রাম ক্লিন করা হয়ে থাকে। তো এই ড্রাম ক্লিনটা মাস্ট বি আপনারা করবেন। ড্রাম ক্লিনটা প্রেস করে সেখানে 3 সেকেন্ড চালু হলে এটা ড্রাম ক্লিনটা অ্যাক্টিভ হয়ে যাবে।
এটা মাস্ট বি আপনারা করবেন 40 বার ওয়াশ করার পরে, এবং ভিতরে যে ডোর গ্যাসকেটগুলো আছে এগুলো আপনি এটা পরিষ্কার করে দিবেন। আর ড্রাম ক্লিন করার ক্ষেত্রে অবশ্যই কোনো ডিটারজেন্ট বা লিকুইড দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা অটোমেটিক্যালি সে নিজে নিজে এটা পরিষ্কার করে ফেলবে। তো এই হচ্ছে টোটালি এটা ফাংশন। তো এখন আমরা এক্সট্রা কিছু ফাংশন আপনাদেরকে এখন দেখাবো, যেটা আপনারাকে নিয়ে যাচ্ছে যে এটা হলো গিয়া এডিশনাল ফাংশন। এডিশনাল ফাংশনটা কি আমরা এখন আর দেখবো, যে এখানে হচ্ছে কি প্রি ওয়াশটা হচ্ছে এই, আপনি চাইলে এটাকে অফ করতে পারেন বা অন করতে পারেন। যেমন আপনি প্রি ওয়াশটা যদি অন করে দেন তাহলে প্রি ওয়াশ অ্যাক্টিভ হয়ে গেল। প্রি ওয়াশ হলো এই যে মেইন ওয়াশে রাখবে একবার ডিটারজেন্ট বা সফটওয়্যার নিয়ে সে ওয়াশ করবে, মেইন ওয়াশের আগে একবার ডিটারজেন্ট বা সফটওয়্যার নিয়ে সে ওয়াশ করবে, এটা হলো কি প্রি ওয়াশ। আমি আপনাদের দেখাচ্ছি আবার, এটাকে 30 সেকেন্ড সাথে হলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আর ওয়াটার হার্ডনেস হলো এই যে যদি আপনার বাসায় অনেক সময় সাধারণত কোনো কাস্টমারের বাসায় দেখা গেছে পানি এটা খরা পানি বা মৃদু পানি হতে পারে। তো আমরা জানি যে মৃদু পানিটা ফেনা ভালো হয়, খরা পানিতে ফেনা ভালো হয় না। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটাকে, আপনি যদি ফেনার পরিমাণটা কম হয় তাহলে এখানে প্রেস করে যে এখানে জাস্ট আপনি এটাকে জাস্ট সিলেক্ট করে দেবেন যে মিডিয়াম হার্ড বা সব পানিটা কোন ক্রাইটেরিয়ার। তারপরে হচ্ছে কি আপনার সফটনার হচ্ছে যে যদি সফটনার আপনি ইউজ করেন এখানে করে দিবেন যে সফটওয়্যার কতটুকু দিতে চাচ্ছেন, এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। এই যে এটাই। আর এটা হচ্ছে কি এআই প্যাটার্ন। তো এআই প্যাটার্নটা আমি একটু বলতেছি। তো এখানে আবার ইন্টেন্সিভ যেটা অফ অন আছে, যে কাপড়গুলো আপনার খুব বেশি ময়লা থাকে এই কাপড়গুলোকে আপনি জাস্ট এখানে প্রেস করে আপনি এটাকে করতে পারেন। এই যে অ্যালার্ম অন আছে, যে অ্যালার্ম যাবে যেটা অফ করতে পারো চাইলে, এটা আপনার ইচ্ছা। কারণ কাপড় শেষ হওয়ার পরে ওয়াশ শেষ হওয়ার পরে যে করার জন্য, এটা হলো ক্যালিব্রেশন আপনি ম্যানুয়ালি করার জন্য। এখানে আছে ওয়াইফাই অন অফ আছে, যে আপনি ওয়াইফাই অন করে দিলে সেটা আমরা দেখাবো কীভাবে ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে হয়। আর এটা ল্যাঙ্গুয়েজ সেট আপ, ল্যাঙ্গুয়েজ চাইলে আপনি এটাকে আবার চেঞ্জ করতে পারেন এখানে। তো যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার প্রয়োজন না সেটা আমরা এটা নিয়ে কথা বলবো না। আর এটা ফ্যাক্টরি রিসেট দিলে আবার নতুন করে সব কিছু রিসেট হয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানে প্রেস করে ওকে দিলে, ঘুরে ওকে দিলে এটাকে ফ্যাক্টরি রিসেট হয়ে গেল। তো এখন দেখা গেছে আপনি যদি কোনো ভুলভাল অপশন চেঞ্জ করে ফেলেন তখন আপনি ফ্যাক্টরি রিসেট দিয়ে দিলে তাহলে এখন আর আপনার যেই প্রোগ্রামটা নতুন করে সেট আপ হয়ে যাবে। তার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো যখন ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে সে অটোমেটিক্যালি এটা আপনার রিসেট নিয়ে যাবে, অফ হয়ে যাবে মেশিনটা। আবার এটাকে চাপ দিয়ে আপনি অন করবেন। অন করার পরে ওই যে আগে যে সেট আপটা আপনাকে সেট আপ করতে হবে। যেমন আমি ইংলিশ সেট করলাম, ট্যাপ করে স্পিক করলে আপনার ওয়েলকামও চলে আসলো এই আর কি। তো এটা হচ্ছে মূলত আপনাদের এই ফাংশনগুলো একদম খুবই ইজি। এটা হলো রেঞ্জ টাইম কম বেশি করার জন্য আমি ম্যানুয়ালি আপনি চাইলে স্পিনের যে আরপিএমটা কম বেশি করতে পারেন, এটা অ্যাজ এই যে কম বেশি করতে পারেন। আর এটা হচ্ছে যে আপনি যে কোনো ফাংশানে ঢোকার জন্য জাস্ট আপনি প্রেস করে এখানে ইকো বাবল যদি চান। আচ্ছা, এখানে একটা জিনিস হচ্ছে যে আপনার যেটা ডিটারজেন্টের কথা বললাম, যেটা আপনাদেরকে বলা হয়নি, যে আপনি যখন এই ডয়ারে যখন দিবেন অটো, আপনি যদি ম্যানুয়ালি দেন সেট আপ করতে হবে, যদি অটো দেন সেট আপ করতে হবে। তো কীভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। সেটাও যেখানে প্রেস করবেন, এই যে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। আপনি জাস্ট এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এখানে প্রেস করবেন, করার পরে এই যে ডোজ পার ওয়াশ, এখানে গিয়ে আপনি এই যে অটো ডিসপেন্সার একটা অপশন আছে, অটো ডিসপেন্সার আপনি দেখতে পাচ্ছেন, এই যে অটো ডিসপেন্সার। এখানে যাওয়ার পরে আপনি এখানে অফও করতে পারেন। অফ করলে তখন অ্যাড ম্যানুয়াল, এই যে এখানে গিয়ে আপনি ম্যানুয়ালি এই যে 1 কেজির জন্য 20 গ্রাম ডিটারজেন্ট দিবেন এখানে, তখন এখান থেকে ডিটারজেন্টটা দিবে না। আর যখন আপনি অটো দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে এখানে প্রেস করে এখানে চাপ দিয়ে এই যে এখানে গিয়ে আপনাকে এটাকে অন করতে হবে। এটাকে অন হলো, যদি আপনার কাপড় কম হয় ল দিতে দিবেন, যদি কাপড় মিডিয়াম হয় মিডিয়ামে সেট করবেন, যদি কাপড় হাই হয় তাহলে হাইতে সেট করবেন। এই যে এখানে আমি আবার দেখাচ্ছি, আপনি এখান থেকে বের হলেন, এটা হলো নর্মাল সেটিং। এখানে একবার প্রেস করবেন, দেন এই অপশনে প্রেস করবেন, করার পরে
এখানে গিয়ে এই যে ডোজ পার ওয়াশ, এখানে গিয়ে আপনি জাস্ট এই হাই লো মিডিয়াম এখানে সেট করে দেবেন। আর যদি অফ করতে চান তাহলে এখান থেকে ডিটারজেন্ট নিবে না, তখন আপনার মেনুয়ালি এখানে সেট করতে হবে। এটা হচ্ছে গিয়ে ডোজ পার ওয়াশ, এটা যে অটো যে ফাংশনটা। আর আরেকটা মজার বিষয় হলো এই যদি আপনি এই ডিটারজেন্ট ড্রয়ারটা খোলা রাখেন তাহলে কিন্তু মেশিন কাজ করবে না, এখানে এটা ভালো করে লাগাতে হবে তাহলে মেশিন কাজ করবে। তো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি এইটার যে এক্সট্রা যে ফাংশনটা। আর বাবল শক ব্যাপারটা যেটা হচ্ছে যে এটা এখানে জাস্ট অন করে দিলেই এখানে অটোমেটিকলি বাবল ক্রিয়েট হবে, এটা হলো বাবল শকের কাজ। আর ডোজ পার ওয়াশটা আপনাকে বুঝালাম এটা কি ডোজ পার রেঞ্জ। তো এটা হলো যে ডোজ পার রেঞ্জটা হলো এটা হলো সফটওয়্যারের জন্য। যখনই আপনি এখানে ল বা মিডিয়াম বা হাই সিলেক্ট করে দিবেন, ওই অনুপাতে এই সফটওয়্যার থেকে এখানে লিকুইডটা সে নিয়ে নেবে যদি আপনি সফটওয়্যার ইউজ করতে চান। আমি আপনাদের আবার দেখাচ্ছি, এখানে প্রেস করবেন, এখানে প্রেস করবেন, করার পরে এই ডোজ পার ওয়াশ হলো শুধু এই ওয়াশ থেকে ডিটারজেন্ট লিকুইড নেওয়ার জন্য, আর ডোজ পার রেঞ্জ হলো সফটওয়্যার নেওয়ার জন্য। তো সফটওয়্যারটা আপনি কী পরিমাণে দিতে চাচ্ছেন কাপড় অনুযায়ী হাই লো মিডিয়াম সিলেক্ট করে দিবেন, বা আপনি অফ করে দিলে তাহলে সফটওয়্যারটা নিবে না। এটা হচ্ছে এটার ফাংশন। আর মাইসাইকেল হলো এখানে হলো একটা বিষয় হলো এই যে আপনি যদি মাইসাইকেলে প্রেস করেন, ধরেন আপনি অনেকগুলো ফাংশন চলে, আমার সবগুলো ফাংশন প্রয়োজন নেই, তো আপনি চাচ্ছেন যে আমি তো কুইকে ওয়াশ করব, কুইক রেখে দিলাম, সুপার ইকো ওয়াশ দরকার আছে, তারপর আমার সিনথেটিক দরকার নেই, আমি এটাকে অফ করে দেবো, সিনথেটিক এখানে থাকবে না। আপনি চাচ্ছেন যে আপনার টাওয়াল দরকার নাই, এটাকে আমি রেখে দিলেন, বাদ দিয়ে দিলেন, বেডিং দরকার নাই, বেডিং কেটে দিলেন। এরকম যে ফাংশনগুলো আপনার প্রয়োজন নয় এগুলো যদি আপনি মনে করেন আনসিলেক্ট করে দেন, করে দিয়ে যখন আপনি এটাকে করবেন, চাপ দিলেন, দেখা গেছে এই যে এখানে যে সাইকেলটা, এই যে সাইকেলটা একটা পরে ঘুরে আসে, এখানে আমি যেগুলা বাদ দিয়ে দিচ্ছি এখানে রেগুলার আসবে না। আর আপনি চাইলেও আবার এখানে প্রেস করে এখানে ঢুকে এই লাস্টে গিয়ে আপনাকে এখানে গিয়ে আবার এটাকে আপনি মাইসাইকেলে ঢুকে আপনারা এটাকে আনঅ্যাক্টিভ করতে পারেন। এরকম এটা হচ্ছে এটার মূলত ফাংশন। তো আরও কিছু ফাংশন আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যখন এখানে যাবেন, যাওয়ার পরে এখানে ডিলে ইন্ট নামের একটা অপশন আছে। ডিলে ইন্টের আসলে কাদের জন্য, মনে করেন যে আপনি যারা চাকরি করে তাদের জন্য, যে আপনি চাচ্ছেন যে 3 ঘন্টা পরে মেশিনটা চলুক, আমি অফিসে থাকি 5টা বাজে আসবো, 3 ঘন্টা পরে মেশিন চালু হবে, জাস্ট এখানে হোল্ড করবেন, সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। 3 ঘন্টা হয়ে গেলো, জাস্ট এখানে চাপ দিতে হবে, এই যে অ্যাক্টিভ হয়ে গেল। তো দেখা গেছে আমার মেশিনটা এই 3 ঘন্টা পরে এই যে এখানে ক্লোজ ডিসপেন্সার, মানে ডিসপেন্সারটা ওপেন, আমি যখন দেখেন লাগানো হয়নি, দেখছেন এখানে ডিসপেন্সার ইজ ওপেন, ক্লোজ ডিসপেন্সার। যদি এটা আপনি ক্লোজ না হয় প্রপারলি, যদি প্রপারলি ক্লোজ না হয় তাহলে এটা আপনার এই লেখাটা আসবে, তাহলে আপনাকে কী করতে হবে, এটাকে ক্লোজ করতে হবে এইভাবে। যখনই ক্লোজ হলো দেখেন অটোমেটিক্যালি এটা চলে গেছে। তাহলে এটার এখানে একটা সেন্সর আছে, একটা আপডেট একটা জিনিস জানার বিষয়, যেটা আগের মেশিনে ছিল না। যদি আপনি কোনো কম এটা ডিটারজেন্টটা ক্লোজ ওপেন থাকে, আমি স্টার্ট করলাম, দেখেন এই যে এখানে লেখা আসতেছে ডিসপেন্সার ইজ ওপেন ক্লোজ ডিসপেন্সার, মানে আপনার ডিসপেন্সারটাকে ক্লোজ করতে বলতেছে। কিন্তু আগের মেশিনগুলোতে যেটা ছিল এটা ওপেন থাকলেও মেশিন চলতো, বাট এটা ওপেন থাকলে চলবে না, এটাকে আপনাকে ভালো করে লাগাতে হবে, লাগানোর পরে এটা ক্লোজ হয়ে গেল। এখন আপনাকে জাস্ট এখানে চাপ দিতে হবে, তখন সে মেশিনের কার্যক্রম শুরু হলো। এখানে ডোর লকের সিম্বল চলে আসছে, দরজা লক হয়ে গেছেন, টানলে দরজা আসবে না। তো এটা এন্ড আফটার 6 আওয়ার্স, এটা 6 ঘন্টা পরে গিয়ে মেশিনের টোটাল কাজ কমপ্লিট হবে, মানে আপনি অফিস থেকে এসে দেখবেন যে মাত্র মেশিনটা কাজ কমপ্লিট হলো। তো এটা হলো ডিলে এন্ডের কাজ। তো আমি এখানে এটাকে বন্ধ করে দিচ্ছি, এটা আনলক হয়ে গেল। তো এতক্ষণ আমরা একটি মেশিনের যেটা আলোচনা করলাম ইতিমধ্যেই, যে WW80T সিরিজের, যাটার মডেল হচ্ছে, তো এটার অনেকগুলা ফাংশন আলোচনা করলাম। তো এটার সুবিধাগুলো আমরা একটু আলোচনা করব, সেটা হচ্ছে যেটা এআই টেকনোলজি হলো এটা আপনার স্মার্টফোনের মাধ্যমে এটাকে ব্যবহার করতে পারবেন, টোটালি কন্ট্রোল করতে পারবেন, এবং সেটা আপনার কতবার মেশিন ওয়াশ করছেন, কতবার কি করছেন সেটা মোবাইলে এটা আপনার ড্রাইভে অ্যাক্টিভ থাকবে, আপনি পরবর্তীতে এটা দেখতে পারবেন। আর এটার পরবর্তী আরেকটা হলো যে এটা অটোমেটিক ডিটারজেন্ট টেকনোলজি, সেটা হচ্ছে যে আপনি এই ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি একবার ডিটারজেন্ট দিয়ে দিলেন, আপনাকে বারবার দিতে হবে না। তো দিয়ে দেওয়ার পরে আপনি এখানে সে অটোমেটিক্যালি যতবারই কাপড় ওয়াশ করেন সেখান থেকে যতটুকু প্রয়োজন নিয়ে নেবে, এতে করে আপনার ডিটারজেন্টটা আপনার সেভ হবে বা লিকুইডটা সেভ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা আপনার
কুইক ড্যাপ টেকনোলজি, এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি 50% কম খরচে কাপড় ভালো ওয়াশ হবে। তো এটার আগের মডেল থেকে এটার অনেকগুলো ফিচার্স অ্যাড হয়েছে। তো আপনারা চাইলে এই মডেলটা সবাই কিনতে পারেন। যদি আপনাদের এটা সম্পর্কে আরও কিছু ধারণার প্রয়োজন হয় আপনারা কমেন্টস করে জানাবেন। তো আমরা পার্ট এতে আমরা টোটাল রিভিউটা তৈরি করেছি, কারণ অনেক সময় লাগে এটা তৈরি করতে। তো পার্ট বিতে আমরা কিভাবে মোবাইল দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন সেটা আমরা দেখাবো। তো আপনারা এই প্রোডাক্টটা ট্রান্সকম ডিজিটালে অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে কুমিল্লা রানীর বাজার আলভি টাওয়ারের নিচতলা। তো আমি ধন্যবাদ জানাচ্ছি ট্রান্সকম ডিজিটালকে আমাকে এই প্রোডাক্টটা দিয়ে রিভিউ করার জন্য। যেটা নতুন আসছে, এবং এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হলো আজকের প্রাইস যেটা চলতেছে। তো এটা হচ্ছে আপনার ৬৯,৯০০ টাকা হচ্ছে এটার রেগুলার প্রাইস। তো ট্রান্সকম ডিজিটালে আসলে আপনি ২,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, তাহলে এটা প্রাইস হচ্ছে ৬৭,৯০০ টাকা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন সবার আগে ভিডিওটি পেয়ে যান। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।